মিডিয়া আছে, আচ্ছা, তারপরে ওয়ার্লপুল আছে, তারপরে আপনার গ্রি আছে, আচ্ছা, পাশাপাশি জেনারেল আছে এবং আমরা তো স্যামসাংও আছে। ওয়ার্লপুলটাও কিন্তু অনেক ভালো একটা এসি। ওয়ার্লপুলের ভিতরে বিভিন্ন কালার আপনারা পাবেন, হোয়াইট কালার আছে, এই পাশে আবার আমরা দেখছি গ্রে কালার আছে, রোজ গোল্ড অনেকে বলে আর কি, এই ধরনের কালারগুলো আপনারা পাবেন। এসি ছাড়া আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের টিভি আছে। আচ্ছা, টিভি আমরা দেখছি, তারপরে হ্যাঁ টিভি আছে, ওয়াশিং মেশিনও আছে, ওয়াশিং মেশিন আছে, তারপরে স্মল অ্যাপ্লায়েন্স আছে বিভিন্ন ব্র্যান্ডের লাইক প্যানাসোনিক্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কথা বলবো হচ্ছে এসি নিয়ে। যারা মোটামুটি সকল ব্র্যান্ডের এসি গুলো নিতে চাচ্ছেন আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে অর্কো ইলেকট্রনিক্স, আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12-13 মোড়। 12-13 মোড়ের সাথে হচ্ছে রেডিক্যাল হসপিটাল। আচ্ছা, রেডিক্যাল হসপিটালের ঠিক পাশেই হচ্ছে কিন্তু অর্কো ইলেকট্রনিক্সের শোরুমটা। সপ্তাহে 7 দিনে খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তারা উত্তরা জোনে কিন্তু আপনারা ফ্রি হোম ডেলিভারি পাবেন এবং ম্যাক্সিমাম ব্র্যান্ডের এসিতেই যেহেতু সামার চলে এসেছে এখন কিন্তু 10% ডিসকাউন্ট চলছে। তো আমাদের সাথে আজকে আপেল ভাই আছে, তার কাছ থেকে আমরা জানবো তাদের এখানে কি কি এসি আছে, কি কি সার্ভিস তারা দিচ্ছে, কিভাবে আপনারা নিতে পারবেন। তো চলে আসতে পারেন, আর যারা আসতে পারছেন না আমরা ভিডিওতে হটলাইন নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা তাদের সাথে যোগাযোগের মাধ্যমে এসিগুলো নিতে পারবেন। আর বর্তমানে সকল ব্র্যান্ডের এসি কিন্তু তাদের কাছে রয়েছে। তো প্রাইসগুলো কেমন চলছে সেটাই আজকের ভিডিওটাতে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। স্পেশালি আজকে আমরা কথা বলবো হচ্ছে এসি নিয়ে। সকল ব্র্যান্ডের এসিগুলো তারা আসলে সেল করে থাকে। মিডিয়া দেখছি, গ্রি আছে, শার্প আছে, জেনারেল আছে, স্যামসাং আছে। তো বিস্তারিত জানবো প্রাইসগুলো কেমন, কিভাবে তারা দিচ্ছে। তো আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে সহযোগিতা করবে এপাশে রয়েছে আপেল ভাই। আপেল ভাই কেমন আছেন? জি ভালো আছি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো বর্তমানে কি কি এসি আপনারা সেল করছেন ভাই? জি আমাদের এখানটা আছে হচ্ছে আপনার মিডিয়া আছে, আচ্ছা, তারপরে ওয়ার্লপুল আছে, তারপরে আপনার গ্রি আছে, আচ্ছা, পাশাপাশি জেনারেল আছে এবং আমরা তো স্যামসাংও আছে। স্যামসাং আছে, মোটামুটি সকল ব্র্যান্ডের এসি গুলো আপনারা এক ছাদের নিচে পেয়ে যাবেন। জি জি। আচ্ছা, তো আমরা একটু শুরু করব। আজকে শুরুতে আমাদেরকে কোনটা দেখাবেন ভাইয়া? আমি শুরুতে বলছি হচ্ছে মিডিয়াতে। আমাদের মিডিয়াতে আসন্ন গরম উপলক্ষে বেশ বড় একটা অফার চলছে। মিডিয়া কি আপনাদের কি ইনভার্টার, নন ইনভার্টার? এখানটা আমাদের ইনভার্টার, নন ইনভার্টার সবই আছে। আমি আপনাকে ইনভার্টার না, এখন আপনাকে নন ইনভার্টার সম্পর্কে বলছি। আচ্ছা, নন ইনভার্টারের আমরা যদি 1 টন, 1.5 টন আর 2 টন আছে। জি আচ্ছা, 1 টনের প্রাইসটা একটু বলে দিবেন। 1 টনের প্রাইসটা হচ্ছে অ্যাকচুয়াল প্রাইসটা ছিল 36, এখন আমাদের স্পেশাল প্রাইস চলছে 30,000 টাকা। 1 টনটার প্রাইস পড়বে হচ্ছে 30,000 টাকা আপনারা পেয়ে যাবেন। আর আমরা পাশাপাশি যদি 1.5 টনটা দেখি, 1.5 টনটার স্পেশাল প্রাইস আপনার চলছে হচ্ছে 38,000 টাকায়। আচ্ছা, এটা কিন্তু 8,000 টাকার মতো একটা ডিসকাউন্ট চলছে। আর যদি কেউ 2 টন নিতে চায়, 2 টনের প্রাইসটা পড়বে হচ্ছে স্পেশাল প্রাইস হচ্ছে ভাই কত রাখছেন? 45,000। আচ্ছা, এটা তো হচ্ছে আপনার নন ইনভার্টার। আর কাস্টমার কি আপনাদের কাছে ইনভার্টারটাও পেয়ে যাবে? হ্যাঁ, ইনভার্টারটাও পেয়ে যাবে। আচ্ছা, কারো লাগলে আপনারা ইনভার্টারটার জন্য যোগাযোগ করবেন। ডিসপ্লেতে নাই, বাট আপনারা তাদের কাছে পেয়ে যাবেন। আর এই মিডিয়ার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আপনার কাস্টমারদের? আচ্ছা, মিডিয়ার সাথে আমরা যে নন ইনভার্টার যেটা, সেটাতে আমরা 5 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি। আচ্ছা, আর ইনভার্টার যেটা, সেটাতে আমরা 10 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি। কম্প্রেসর ওয়ারেন্টি দিচ্ছি। আচ্ছা, কম্প্রেসর ওয়ারেন্টি থাকছে। আর এগুলোর মিডিয়ার সাথে আপনারা দেখা যাচ্ছে লাগানোর জন্য মানে ফিটিংসটা কে করে দিচ্ছে? ফিটিংটা এটা কাস্টমারকে বেয়ার করতে হবে। কাস্টমার যদি বলেন আমাদেরকে ফিটিং করে দিতে, আমাদের লোক দিয়ে আমরা ফিটিং করে দিতে পারবো। মানে কাস্টমার আপনার ফিটিং খরচটা হচ্ছে মিডিয়ার ক্ষেত্রে আলাদা, আপনারা দেখা যাচ্ছে খরচ দিলে তারা লাগিয়ে দিবে অথবা আপনারা নিতে পারবেন। আর এগুলো ঢাকার বাইরে কিভাবে আপনারা? আচ্ছা, আমরা ঢাকার ভিতরে, উত্তরার ভিতরে হলে আমরা এটা আমাদের ফ্রি কস্টে আমরা ডেলিভারি দিচ্ছি। আর সারা বাংলা, উত্তরার বাইরে সারা বাংলাদেশে হলে সেক্ষেত্রে আমরা কাস্টমারের সাথে আলোচনা করে আমরা ডেলিভারি মানে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, কুরিয়ারে করে দিতে পারবো। আচ্ছা, কুরিয়ারে দেওয়া যাবে, ট্রান্সপোর্টে পাঠিয়ে দিতে পারবো আপনাদের আলোচনা সাপেক্ষে। রাইট। আচ্ছা, আমরা মিডিয়াটা দেখলাম। আপনাদের যদি কারো নন ইনভার্টার প্রয়োজন হয় ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা নেক্সট কোন এসিটা দেখবো ভাইয়া? আচ্ছা, এরপরে আছে হচ্ছে ওয়ার্লপুল আছে। ওয়ার্লপুল আছে, এটা
এখানটা আপনার ইনভার্টার নন ইনভার্টার সবই আছে। জি আচ্ছা, আমরা যদি ইনভার্টারের কথা বলি, যেহেতু ওয়ারপুল ইনভার্টার কি কি সিরিজ আছে আপনাদের কাছে? ইনভার্টারে এখন আমাদের আছে হচ্ছে সুপ্রিম কুল যে সিরিজটা, এটাই আছে। মানে এটার 1 টন 1.5 টন 2 টন 2 টন আছে। আচ্ছা, 1 টনের প্রাইস যদি ইনভার্টার নিতে চায় ওয়ারপুলের প্রাইস কেমন আছে? আচ্ছা, ওয়ারপুলের 1 টনের প্রাইসটা পড়বে হচ্ছে 70,000। আচ্ছা, 1.5 টন পড়বে হচ্ছে 79। আচ্ছা, আর 2 টন যদি কেউ নেয় সেক্ষেত্রে 2 টন পড়বে হচ্ছে 88। এটা কি ইনভার্টারটা? ইনভার্টার। আচ্ছা, আর যদি নন ইনভার্টার নিতে চায় ওয়ারপুল? আচ্ছা, নন ইনভার্টার হলে আমার হচ্ছে 1.5 টনে পড়বে 67,500। আচ্ছা আচ্ছা, আর দেখা যাচ্ছে এটা তো 1 টনও আছে, নন ইনভার্টার 2 টনও আছে। আচ্ছা, কেউ লাগলে দেয়া যাবে। ওয়ারপুলের সাথে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকে? আচ্ছা, ওয়ারপুলের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার সেম, আপনার ইনভার্টার যেটা এটার পরে আপনি 10 ইয়ার্স এর পাচ্ছেন, আর নন ইনভার্টারের পরে আপনি 5 ইয়ার্স পাচ্ছেন। 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। কিন্তু এটা একটা সুবিধা হচ্ছে যেটা কোম্পানি আমাদেরকে ফিটিং চার্জ ফ্রি করে দিচ্ছে। আচ্ছা, মানে ওয়ারপুলের সাথে আপনারা দেখা যায় যে ফিটিংটা ফ্রি পাবেন। এটা কি ঢাকার জন্য না ঢাকার বাইরে? এটা ঢাকার বাইরে অল বাংলাদেশ ফিটিংসটা কোম্পানি করে দিবে। কোম্পানি করে দেবে, শুধু কাস্টমারকে অ্যাঙ্গেলের জন্য 1500 টাকা পে করতে হবে। আয়রন অ্যাঙ্গেলের জন্য আপনারা আলাদা দেখা যাচ্ছে 1500 টাকা পে করতে হবে। ওয়ারপুলটা মূলত আসলে কোন দেশের এসি? এটা মূলত হচ্ছে আমেরিকান ব্র্যান্ড। আচ্ছা, অ্যাসেম্বল হয় হচ্ছে কি ইন্ডিয়া হয়ে আসে। আচ্ছা, ওয়ারপুলটাও কিন্তু অনেক ভালো একটা এসি। ওয়ারপুলের ভিতরে বিভিন্ন কালার আপনারা পাবেন। হোয়াইট কালার আছে, এই পাশে আবার আমরা দেখছি গ্রে কালার আছে, রোজ গোল্ড অনেকে বলে আর কি, এই ধরনের কালারগুলো আপনারা পাবেন। আচ্ছা, ওয়ারপুলের পরে আমরা চলে যাব হচ্ছে গ্রি এসিটা দেখব। বর্তমান সময়ে কিন্তু গ্রি এসিটা খুবই ভালো চলে এবং রিজনেবল প্রাইসের মধ্যে একটা ভালো এসি। গ্রির কি নন ইনভার্টার দুটোই আছে? হ্যাঁ, গ্রি ইনভার্টার নন ইনভার্টার দুটোই আছে। আচ্ছা, প্রথমে আপেল ভাই আমাদেরকে কোনটা দেখাবেন তাহলে? আমি আপনাকে দেখাচ্ছি হচ্ছে নন ইনভার্টার। আচ্ছা, নন ইনভার্টার। হ্যাঁ, এটা যেমন আছে হচ্ছে 60,000 নন ইনভার্টার। এটা কি 1.5 টন না 1 টন? এটা হচ্ছে 1.5 টন। আবার সেম আপনি এই মডেলের আমি আবার আপনাকে ইনভার্টার দিচ্ছি, সেটা পড়বে হচ্ছে 72,000। মানে সেম মডেলের, এটা হচ্ছে ইনভার্টার, এটা নন ইনভার্টার। এটা 1.5 টনের প্রাইস হচ্ছে 60,000 টাকা স্পেশাল প্রাইস। আর এটা যদি ইনভার্টার নিতে চায় সেক্ষেত্রে 1.5 টন প্রাইস পড়বে হচ্ছে 72,000 টাকা। এটা এমআরপি প্রাইস। এটার সাথে কি কোনো ডিসকাউন্ট? হ্যাঁ, এই স্পেশাল ডিসকাউন্ট তো আছে। সামার উপলক্ষে তো একটা বড় ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট এটা আমাদের চলছে। আচ্ছা, মানে গ্রির যে প্রাইসটা বলছি এটার উপরে আবার 10% আপনারা 10% ডিসকাউন্ট আছে, পাওয়া যাবে। আচ্ছা, এরপরে আমরা নিচে যে মডেলটা দেখছি এটাও 1.5 টনের। এটাও 1.5 টন। এটা নন ইনভার্টার। এটার প্রাইস পড়বে হচ্ছে 57,500। এটার উপর আবার 10% ডিসকাউন্ট আপনারা পাবেন। আচ্ছা, নিচে আমরা আরেকটা কালার দেখছি, এটা হচ্ছে পার্পল কালার। এটা কি ইনভার্টার না? এটাও নন ইনভার্টার, এটাও 1.5 টন। আচ্ছা, এটাও হচ্ছে 1.5 টন। এটার প্রাইস পড়বে 57,500 টাকা। এই কালারগুলো আছে, এগুলোর ভিতরে 1 টন 1.5 টন 2 টন সবগুলো আছে। 1 টনের প্রাইস কেমন রাখা যাবে গ্রি যদি নন ইনভার্টার না? আচ্ছা, গ্রি যদি আমি নন ইনভার্টার নিই তাহলে সেক্ষেত্রে আমার 1 টনের প্রাইস পড়বে হচ্ছে 43 থেকে 45,000 মডেল ওয়াইজ 43 থেকে 45,000 হবে। এটা কি ডিসকাউন্টের এর উপর আবার কি 10% ডিসকাউন্ট কাস্টমার পাবে? আফটার ডিসকাউন্ট এই প্রাইসে চলে। আচ্ছা, 43 থেকে 45,000 টাকার ভিতরে কিন্তু আপনারা গ্রির 1 টনের এসি গুলো পাবেন। এটা হচ্ছে নন ইনভার্টার। আর যদি কেউ ইনভার্টার নিতে চায় 1 টনের প্রাইস কেমন পড়বে ভাই? ইনভার্টার নিতে গেলে 1 টনের প্রাইস পড়বে হচ্ছে আপনার এখানটা হচ্ছে 58 থেকে 62 পর্যন্ত। 58 থেকে 62 পর্যন্ত হবে। এটা মডেল ভেরিয়েশনের উপর। রাইট। আচ্ছা, আমরা একটু এরপরে নেক্সট হচ্ছে জেনারেল। আচ্ছা, জেনারেলটা আমরা একটু দেখি। এখানে জেনারেল আছে। জেনারেল কিন্তু দেখা যাচ্ছে এটা হচ্ছে স্কয়ারের অথরাইজড প্রোডাক্ট। আচ্ছা, জেনারেলের কি মডেল আছে আপনাদের কাছে? জেনারেলের এখানটা হচ্ছে ইনভার্টার নন ইনভার্টার। আমার এখানে ডিসপ্লেতে আছে হচ্ছে নন ইনভার্টার, বাট জেনারেল এখন আমাদেরকে ইনভার্টার সাপ্লাই দিচ্ছে। আচ্ছা, এখন জেনারেলের ইনভার্টার এখনো মার্কেটে মানে অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। আমরা খুব অর্ডার করলে দেয়া যাবে। অর্ডার করলে এটা আমরা দিতে পারবো। আচ্ছা, জেনারেলের আমরা এই মডেলটা দেখি। এটা আপনারা দেখছেন, এটা কি 1.5 টন? এটা হচ্ছে 2 টন। আচ্ছা, 2 টন যে মডেলটা দেখছেন এটার প্রাইস হবে হচ্ছে 85,000। এটার উপর কি কোনো ডিসকাউন্ট আছে? অবশ্যই। প্রত্যেকটা প্রোডাক্টের পরে আপনি যে প্রোডাক্টগুলো দেখলেন প্রত্যেকটা প্রোডাক্টের পরেই আমরা সামার উপলক্ষে একটা স্পেশাল 10% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা 85,000 টাকা 2 টন। এটার উপরে আবার হচ্ছে আপনারা 10% ডিসকাউন্ট কিন্তু পাবেন। আচ্ছা, এছাড়া উপরে যে মডেলটা আমরা দেখছি এটা কি 1.5 টন? না, হ্যাঁ, এটা 1.5 টন। এটা নন ইনভার্টার। এটা নন ইনভার্টার, এটা 1.5 টন। এটার প্রাইস পড়বে হচ্ছে 99,000। এটা কিন্তু স্পেশাল একটা মডেল। উপরে আবার হচ্ছে আপনার রোজ গোল্ড এডিশন দেয়া আছে।
তো এটাও আপনারা দেখতে পারেন জেনারেল এসি গুলো তাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমরা নেক্সট দেখব বর্তমান সময়ে সবার যে চাহিদা আছে এটা হচ্ছে স্যামসাং এসি গুলো। আর স্যামসাং এসি কিন্তু এখন হচ্ছে সবই হচ্ছে আমি জানি ইনভার্টার, এখন কিন্তু স্যামসাং এর কোনো নন ইনভার্টারের আপনার এসি নাই, সবই কিন্তু হচ্ছে আপনার ইনভার্টার। তো স্যামসাং এর প্রাইস গুলো যদি একটু বলে দিতেন আমাকে। আমাদের স্যামসাং এ এটা যেমন আছে 69900, এটা হচ্ছে এক টনের এসি। এটা হচ্ছে দেড় টন হচ্ছে 79900 এখন এমআরপি, আর 2 টন হচ্ছে 89900। এর উপর আবার আপনারা 10% ডিসকাউন্ট, এর উপর আমরা আবার 10% ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা, স্যামসাং এর এগুলো ইনস্টলেশনটা আপনারা কাস্টমারদেরকে কিভাবে দিচ্ছেন? এটা ইনস্টলেশন আমাদের স্যামসাং কোম্পানি থেকেই করে দেওয়া, শুধু এই একই ওয়ালপুলের মতন, জাস্ট আপনার অ্যাঙ্গেলটাকে পে করতে হবে। আচ্ছা, অ্যাঙ্গেলটার জাস্ট দামটা দিয়ে এছাড়া বছরে 3টা এক্সট্রা সার্ভিস পাচ্ছে কাস্টমার। আচ্ছা, 3টা এক্সট্রা সার্ভিসও ফ্রি সার্ভিস পাচ্ছে, ফ্রি সার্ভিস স্যামসাং এর সাথে পেয়ে যাবেন। তো স্যামসাং এর 1.5 টনের প্রাইসটা বলেছিলাম হচ্ছে 79900 টাকা, 2 টনের হচ্ছে 89900, আর 1 টন নিলে হচ্ছে 69900 টাকা। এটার উপর আপনারা 10% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। তো আপেল ভাই, এই এসি ছাড়া আপনাদের কাছে কাস্টমার আর কি পাবে আমাদের কাছে? এসি ছাড়া আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের টিভি আছে। আচ্ছা, টিভি আমরা দেখছি, তারপরে হ্যাঁ টিভি আছে, ওয়াশিং মেশিনও আছে, তারপরে স্মল অ্যাপ্লায়েন্স আছে বিভিন্ন ব্র্যান্ডের লাইক প্যানাসোনিক। আচ্ছা, হোম অ্যাপ্লায়েন্সেস যে প্রোডাক্টগুলো আছে এগুলো আছে। ফ্রিজ দেখছি আমরা, এছাড়া ফ্রিজও আছে, হিটাচি আছে। আচ্ছা, এগুলো কাস্টমারদেরকে আপনারা সারা বাংলাদেশেই মোটামুটি? হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা কাস্টমারকে আমরা ডেলিভারি দিতে পারবো, কোনো প্রবলেম নেই। আর কেউ যদি আপনাদের শোরুমে আসতে চায়, শোরুমের লোকেশনটা আমাদেরকে একটু বলুন। আচ্ছা, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে অর্কো ইলেকট্রনিক্স। আচ্ছা, হ্যাঁ, আপনার এটাকে বলতে হবে 12-13 মোড় বলে আমরা এটাকে, উত্তরা 12-13 মোড়, হাউস নাম্বার 43, হাউস নাম্বার 43 আপনার রেডিকেল হসপিটালের পাশে বলে আছে, অথবা তাজ ফুডের অপোজিটে আমাদের শোরুম। আপনাদের এই শোরুম কি 7 দিনে খোলা থাকে? আমরা সপ্তাহে 7 দিনই ওপেন, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো আপনারা চাইলে সরাসরি তাদের শোরুমে ভিজিট করে, যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরির এসি গুলো নিতে চাচ্ছেন, উত্তরার আশেপাশে রয়েছেন, আপনারা চলে আসতে পারেন তাদের এই শোরুমে। অথবা যারা আসতে পারছেন না, ঢাকায় হোম ডেলিভারি, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে চাইলে চমৎকার এই এসি গুলো কালেক্ট করতে পারেন।